নমস্কার দর্শক বন্ধুরা, আমরা রয়েছি কাব্যলোক আয়োজিত তোমাকে চাই অনুষ্ঠানে। আজকে এই এপিসোডে আমরা যে গান শুনব, সত্যি এটা খুব হারিয়ে যাওয়ার মতো গান, হারানো দিনের গান। আর এই গানে আজকে যিনি কণ্ঠ দেবেন, তিনি হলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মিতালি শিকদার। মিতালিদি, আমাদের এই গ্লোব টিভি স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি তো অনেক ধরনের গান আজকে গাইবে, আমার খুব ভালো লাগলো তোমার সিলেকশনগুলো দেখে। তো আমার খুব ইচ্ছে যে তুমি যদি মাধুরী চট্টোপাধ্যায়ের একটা গান দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করো, তুমি দর্শকদের যদি শোনাও খুব ভালো হয়। চেষ্টা করছি শোনানোর। দর্শক বন্ধুরা, আমরা যার সহযোগিতা না পেলে মিতালিদির গান সমৃদ্ধ হয় না। আমার ডান দিকে রয়েছে তবলায় পলাশ দত্ত, আর আমার একদম বাঁ দিকে রয়েছেন তাপসদা, আমাদের সিনথেসাইজারে যিনি আমাদের সহযোগিতা করছেন, আর মধ্যমণি হয়ে রয়েছেন আমাদের মিতালিদি। মিতালিদি, তোমার গানগুলো আমি শুনছিলাম, খুব মানে সিলেকশনগুলো এত ভালো লাগছিল, বিশেষ করে মাধুরী চট্টোপাধ্যায়ের গান যেটা গাইলে। তা আমার এবারে একটা ইচ্ছে যদি তুমি সন্ধ্যা মুখার্জির একটা গান গাও, দর্শকদের শোনাও যদি। এই গানটা কিন্তু বহু পুরনো গান, খুব পুরনো, ছোটবেলায়। হ্যাঁ, ছোটবেলায় আমরা যখন রম্যগীতির অনুষ্ঠান হতো, হ্যাঁ রেডিওতে, হ্যাঁ রেডিওতে, সেই রম্যগীতির অনুষ্ঠানে এই গানটি গাওয়া হয়েছিল, গেয়েছিলেন আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায়। তুমি শোনাও তাহলে গান। হ্যাঁ, গানটা শোনাচ্ছি। মনোময়ূরী
আকাশে দোলে। তুমি যখন বলছিলে না যে রম্য গীতিতে এই গানটা খুব হতো, তা আমার মাধুরী চট্টোপাধ্যায় গান দিয়ে যখন তুমি শুরু করলে, আমার আরেকটা গান আমার খুব মনে পড়ছে, আমি জানি না তোমার জানা আছে কিনা, মাধুরী চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত গান নিজেরে হারাই খুঁজি। যদি ওই গানটা একটু শোনা, আমার খুব ইচ্ছে, আমার মনে হয় দর্শক যারা শুনছে তাদের প্রত্যেকেরই ভালো লাগবে ওই গানটা যদি তুমি তোমার গলায় শুনতে পাই, খুব ভালো লাগবে। ঠিক আছে শোনাচ্ছি। নিজেরে হারাই খুঁজি তোমারি নয়ন মাঝে, চাহিতে পারি আমি ভিক্ষা করে ফিরতে ছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ, আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলে তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে তাহার দেখা পেলিম রথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে, দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানেছি নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা, হেন কালে কিসের লাগি তুমি অকস্মাত, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত, মোরে একই কথা রাজা ধীরাজ,
আমায় দাও গো কিছু, শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা, ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি, দিলিম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন করে, তোমায় কেন দিলি আমার সকল শূন্য করে। তুমি এই যে গানগুলো সিলেকশন করেছো যে সকল শিল্পীদের, মানে সেই সময়কার যে শিল্পী, তারপরে আরেকটা প্রজন্ম আসে এবং আমার খুব ইচ্ছে করে ঠিক তার পরবর্তী পরম্পরা যদি হয়, আরেকটি নাম আমার মনে আসছে এই মুহূর্তে, তিনি হলেন হৈমন্তী শুক্লা। তার কোনো গান যদি একটু জানা থাকে তো শোনাও তাহলে। শোনাচ্ছি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি, এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। সূর্য আকাশে গেছে ছবি, কোন প্রেরণা মন হয়ে গেছে কবি, অস্ত সূর্য আকাশে গেছে ছবি, কোন প্রেরণা মন হয়ে গেছে কবি, স্বপ্নের তৃষা চলার পথে পেয়েছি নতুন দিশা, শান্ত নিমেষে মুক্ত জীবন মুক্তর চেদামি, এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি, এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। মিতা দিদি সত্যি কি সুন্দর গলা তোমার, খুব ভালো লাগছিল তোমার গানগুলো শুনতে শুনতে। এই যে তুমি গানগুলো সিলেকশন করেছো, তার মধ্যে আরেকজন শিল্পীর কথা কিন্তু আমার মনে পড়ছে এবং তার গান যতদিন আমরা বাঙালি থাকবে এই পৃথিবীতে ততদিন সমাদৃত হবে তার গান। তিনি হলেন কিন্তু আমাদের সবার প্রিয় নির্মলাদি।
তা নির্মলাদির কোনো গান তুমি হ্যাঁ, একটা যদি বহু রাখো? পুরনো একটা গান, একটা গান, এটাও মানে বহু পুরনো বাহ একটা গান আমি শোনাচ্ছি। বাহ, তুমি শোনাও তাহলে দর্শকদের। এটা প্রণব রায়ের লেখা, কমল দাশগুপ্তর সুর। জানি বাহিরে আমার তুমি অন্তরে ন, ভাঙিও না এ মধুর ভুল ভুল, ভাঙিও না এ মধুর ভুল, আজি আমার কণ্ঠে দিলে যে কুসুমহার, জানি না কাহার তরে তুলেছ সে ফুল, ভাঙিও না ভাঙিও না ভাঙিও না এ মধুর ভুল, জানি বাহিরে অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ, ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না, খোকাকে শুইয়ে দাও, তোমার বুকের ওম থেকে নামিয়ে ও ওই শুকনো জায়গায় শুয়ে দাও, গায়ে কাঁথাটা টেনে দাও। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে, তোমার ভুরুর মতো সরু চাঁদ, তোমার চুলের মতো কালো আকাশ, বর্ষার ঘোলা জল মাঠ ছাপিয়ে নদীতে মিশে গেছে, কুমোর পাড়ায় বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধ হয়, বোধ হয় ভেসে গেছে জলে তোড়ে, অভাবে টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায়, নলবনের ধার দিয়ে পান বরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো আলো পড়েছে ঘোলা জলে, রামধনুর মতো এই রাত্রিবেলা ধান ক্ষেত ভাসিয়ে জল গড়ায় নদীতে,
আমাদের অভাবের মতো, ঠিক আমাদের কপালের মতো। আমাদের পেটে তো ভাত নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও, তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে, তবু কেন এই স্টিমার শস্যতে ভরে ওঠে, আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব মাজরকে গুড়িয়ে যায়। শোনো বাইরে এসো, বাঁকের মুখে পরার বাজি হাঁক দিয়েছে, শোনো বাইরে এসো, ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি, খোকাকে শুইয়ে দাও, বিন্দার বউ ছাঁকে ফু দিয়েছে, এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুঝিয়ে মরবো না, এবার আমরা প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদবো না, এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না। বাঁকের মুখে কে যায়, কে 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 কে, লণ্ঠনটা বাড়িয়ে দাও, লণ্ঠনটা বাড়িয়ে দাও, আমাদের হাঁকে রূপনারায়ণের স্রোতে ফিরে যাক, আমাদের সর্কিতে কেউ উঠে আধার হটসা হয়ে যাক, আমাদের হৃৎপিণ্ডের তাল দামামার মতো ঝড়ে চেয়েও তীব্র আমাদের গতি, শাসনের মুগুর মেরে আর কতকাল চুপ করিয়ে রাখবে। এসো বাইরে এসো, আমার হাত ধরো, পরার মাঝি হাঁক দিয়েছে, আমরা হেরে যাব না, আমরা মরে যাব না, আমরা ভেসে যাব না, নিঃস্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ, আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে। এসো বাইরে এসো, আমার হাত ধরো, পরাণ মাঝি হাঁক দিয়েছে, পরাণ মাঝি হাঁক দিয়েছে। আমরা আপ্লুত হয়ে স্নাত হলাম তোমার গানে, কি মিষ্টি গলা তোমার। তো আমি আশা করব যে তুমি আবার আসবে, আবার আমাদের স্টুডিওতে এসে গান শোনাবে, সুন্দর সুন্দর গান, অগণিত দর্শক তোমার গান শুনবে এবং শুনে তারাও মুগ্ধ হবে, আমরাও মুগ্ধ হব। এবং এই মুহূর্তে তোমাকে স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি আর দীর্ঘদিন ধরে বেঁচে থেকে এইভাবে গান শুনিয়ে যাও, এটাই আশায় আকাঙ্ক্ষা রাখি।